হেই গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও। আজ আমরা গেছিলাম রবীন্দ্র সরোবর, কারণ আজ ছিল ইন্টারন্যাশনাল ইয়োগা ডে। তাই আমাদের কলেজের সব ক্যাডেটরা মিলে আমরা গেছিলাম টু বেঙ্গল নেভেল ইউনিটে। আর এটা হচ্ছে রবীন্দ্র সরোবরের সেই লেকটা, আর আমাদের যেতে হবে ঠিক ওই পারে। তারপর আমরা লাইন দিয়ে নেভেল ইউনিটে চলে গেলাম। তারপর ইয়োগা করা হয়ে যাওয়ার পর আমরা কয়েকটা ফটো তুলে নিলাম, কারণ আমাদের ইউনিটে পাঠাতে হবে। ফটো তোলা হয়ে যাওয়ার পর আমরা আমাদের জুতো পরে ও ব্যাগ নিয়ে আমাদের রিফ্রেশমেন্টের জন্য আমরা লাইন দিয়ে দিই। কিছুক্ষণ লাইন দেওয়ার পর আমি অবশেষে আমার হাতে প্যাকেটটা পেয়ে গেলাম। প্যাকেটটা নেওয়া হয়ে যাওয়ার পর আমরা স্টেশনে চলে আসি। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই।